চিকন চিকন সেলাই করতে আস্তে ম্যাডাম, একটু আস্তে, আবার ধরেন ম্যাডাম। এই যে আবার দেখো, হ্যাঁ, এই যে তিনটে চেন দিলাম, চেন এটা তো দিলাম, দেখেছেন। তখন এই যে এর মাছ, এই যে একবার ঘোরাইলাম, একবার ঘোরানোর পরে এই সার্কেলের মধ্যে আর একবার ঘোরাবো, দুইবার, টোটাল দুইবার। প্রথম পর্যায়ে দুইবার ঘোরাবো। এখানে হলো তিনটা সুতা, একটা, দুটো, তিনটা। এই যে দুইটা আস্তে একসঙ্গে করে বের তুলবো, করে নিয়ে আসেন ওই দুইটা ম্যাডাম। একসঙ্গে তুলবো, তুলে দুইটা ছেড়ে দিলাম, আবার এখানে দুইটা হয়ে গেল, তাই না? এবার এর মধ্যে থেকে পেঁচে এই যে একটা ডাবল ক্রোশি আবার নিলাম, আবার এখানে তিনটা হয়ে গেল, দুইটা ছাড়লাম, একটা, এই যে দুইটা নিলাম, দুইটা ছাড়লাম, একটা, এই যে আবার দুইটা ছাড়লাম। আস্তে করেন, তোমার মাথার উপর দিয়ে আরে না, আমার মাথা খুব ভালো যাচ্ছে। আমি আস্তেই করতেছি। আন্দাজে বানাই দিতে হবে না পারলে দেখে নেন। ভিডিও করেন সবাই বলার প্রথমে হলে সবাই বলতে পারো, তানিয়া কাজ সেটা শিখে আগে বলে গেছে। ওকে, ও কাজ শিখে ওই প্রথমে সবাইকে একটা করে দেবে টুপি। হ্যাঁ, ও আচ্ছা। শুরুতে 1 2 3 4 5 6 7 মাপলার 8 পরে তো টান মাপলারের দিকে। ওটা আস্তে আস্তে করেন, তাহলে ম্যাডামের ভিডিও দেখলে। ম্যাডাম ওইটা কি ম্যাডাম আপনার হাতের ওইটারে কি বলে এটারে? কুরুস। কয় টাকা নেয় ম্যাডাম? 60 টাকা মোটে? মোট। আরে সুতা কি সুতা বলতে হয়? এটা এই দোকানে টাকায় হুম? হ্যাঁ, এটা আছে উল। উলের ও সুতা। উল এটা। এ কত করে কেজি নেয় ম্যাডাম? আরে 40 টাকা সুতা এগুলো। কেজি হিসাবে না, কেজি নিলে ম্যাম ওই সুতাগুলো দিয়ে প্রথম পর্যায়ে বুনতে পারবেন না। ওগুলো পাওয়া যায়, ওগুলো কালেক্টিভের ভিতরে যারা হচ্ছে ওই যে পাপোশ টাপোশ বোনে ওরা কেজি হিসাবে কেনে। ও, ওগুলো সোয়েটার খুলে ওই কেজি হিসাবে বিক্রি করে। আর এটা নতুন তা না? এগুলো নতুন, এগুলো কেজি হিসাবে পাওয়া যায় না। এই একটা বান্ডেল কত নেয়? আপনার বান্ডিল হিসেবে 240 টাকা, 240 টাকা আছে, ইনি 160 কয় টাকা পিস? আছে। ও এ 20 টাকা, এনে 20 টাকা। ও, এখানে 20 টাকা 12টার বান্ডিল থাকে, 12টা হিসাব করেন 20 টাকা করে। তার থেকে এক প্যাকেট নিলে 20 টাকা কম। 1 2 3 তো এগুলো কি তাসলিম আপনাদের আনা আছে? রিক্সা ভাড়া দিচ্ছে ম্যাডাম? আল্লাহ, রিক্সা ভাড়া লাগবে কেন? না, ওই সেই তাসলিমার 100 টাকা? ম্যাম আপনার টাকা দুইবার হারিয়ে গেছিল। শেষ মনি হাটে ম্যাডাম আমি আমার মাথার মধ্যে ম্যাডাম আজকে এবারে এই পর্যন্ত, ধন্যবাদ। না, ওইটা কাজেরটা শেষ করবে তো, গোলটা তো শেষ করবে। 1 2 3 12টা 4 5 বলেছিলেন। 6 7 8 9 10 11টা, আরেকটা 12টা। এই যে শেষ। এখন এই যে 3টা চেঞ্জ করেছি না লাস্টের ঘরে মাথায়, এই যে হাতে মনে মনে খুব বানাতো মানুষ এগুলো কিনে। ঢুকালাম তো, সিলিকন দিয়ে দিলাম। আবার যখন করবো তখন এই পুরোটা এই যে আপনার আর এইটুকু খোলার দরকার নেই, আপনি এরপর থেকে করে দেন। 3টে করেছেন দেবো। 3টা করে চেনে একটা ডাবল করেছে। এবার প্রতি ঘরে 2বার করে যাবে, এই একটা আর একটা, 2টা হলো। এবার পরের ঘরে যে আবার 2টো, কারণ 2টা করে না হলে ঘর বাড়বে না। না জানে কি করবেন। ম্যাডাম আস্তে আস্তে করলে হবে ম্যাডাম। ম্যাডাম কি একদিনই শিখেছে? না, আমি একদিনই শিখি না, আমার অনেক দিন সময় লেগেছে। আস্তে আস্তে করবেন, একবারে তো গাছের মাথায় ওঠা যাবে না। একবারে উঠতে চাচ্ছে, বুঝছেন, স্লিপার করতে চাচ্ছে না। স্পিড বেশি দিলে কত সুন্দর সুন্দর ফুল আছে, গোলাপ ফুল করলে এরকম ফুটে থাকে। মেন হয়েছে কি একবার হয়ে গেলে একবার মাথায় ঢুকে গেলে ওই, এখন দেখেন না, আজকে কাজ শিখলো, কালকে সব অনলাইনে বিক্রি করা শুরু করে দিল। 8,800 টাকার বোরকা। ও আচ্ছা, হাত থেকে গেছে 6,300। ম্যাডাম এতক্ষণ যখন শুরু করেছে এতক্ষণ এসে বড় একটা হয়ে যেত। মানে আপনার গাধা মাথা আছে, না, যেটা আমার সমস্যা। মাথার মধ্যে কিছু ঢুকতেছে না, কতবার খুলে খুলে ওই করেছি। ঝর্ণা কিছু খেয়ে আসেনি, বিস্কুট খাচ্ছে। এখানে যে থাকার নিয়ে আমার একজন চা গিফট করেছে, সিলেটের চা। তার
সে আমাকে ইয়ে করে দিচ্ছে। কয়েকদিন একটু বিরক্ত করবে না এসে, ঠিক আছে? সমস্যা নেই ম্যাম, 2-5 মিনিট করে দেখা দেবেন, বেশি সময় নষ্ট করতে হবে না। যাচ্ছে যাচ্ছে। সমস্যা বয়সে একটা সময় বসে তো। সে না টিফিন সেটা তো পারবেই, টিফিন থাকে হচ্ছে কটা, 9টা 10টা সেটাও ঠিক আছে। 11টায়। যদি এক এলাকায় 11টায় কতটুকু সময়? 20 মিনিট। আচ্ছা ঠিক আছে, ওখান থেকে 10 মিনিট আমার একটু দেখাই দিলেই যাবে, বুঝছেন? 11টায় আমারও ক্লাস শেষ হয়ে যাবে। প্রতিদিন কি দেবে ম্যাডাম? কি দেবে? বলেন দেন কী দেবে, কী রেজনা ম্যাডাম? ম্যাডাম দেন আয়সা ম্যাডাম। আল্লাহ, এটা রাউন্ড শেষ। কয়টা করে বেড়াতে হবে যেন প্রত্যেক লাইনে? এটা লাইনের উপর ডিপেন্ড করে আপনি কত লাইন করবেন। আমি বলি একটু বুঝতেই পারতেছি।